আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখেন অনেক সুন্দর একটি ফিজিয়ান জাতের ষাঁড় রয়েছে। তো এটার দাম আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে ঐতিহাসিক মহস্থান হাট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? এটার দাম কত চাচ্ছেন? 1,30,000 চাওয়া। দাম বলছে কেউ? 1,20,000 পর্যন্ত দাম বলছে। মাশাআল্লাহ, এটা হচ্ছে ঐতিহাসিক মহস্থান হাট। এই যে ভাইদের গরু দেখেন, অনেক সুন্দর একটি ষাঁড়।